আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যাদের 30 থেকে 35 দিন বয়সের পাখি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা রানিং ডিমের পাখির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যে কোনো বয়সের পাখি নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনার ইউরোপিয়ান জায়ান্ট কত মিক্স পাখির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওই পাখিগুলো দেওয়া যাবে। আপনার মেশিনের মধ্যে পাখি আছে, আপনাদেরকে দেওয়া যাবে। যে কোনো বয়সের পাখির জন্য যোগাযোগ করতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।